হে কি মজা! দেখো বন্ধুরা, কত রংযুক্ত টয় এবং অ্যানিম্যালস এগুলো আমরা এখান থেকে নিব এবং তোমাদেরকে দেখাবো ধুয়ে এগুলো কি। ওয়াও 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 ওয়াও! দেখো বন্ধুরা, দেখো! ওয়াও ওয়াও ওয়াও! এটা কি? ওয়াও! দেখো বন্ধু, ওয়াও কি সুন্দর! ওয়াও! দেখো বন্ধু, ওয়াও! হে ওয়াও ওয়াও! কি মজা, কি মজা! দেখো বন্ধুরা, কি মজা! ওয়াও! কি সুন্দর বন্ধুরা! দেখো রংযুক্ত সব খেলনা, এগুলো আমরা এখান থেকে নিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাবো এগুলো কি। দেখো আমাদের কালেক্টিং ঝুড়িটি পড়াই ভরে যাচ্ছে বন্ধুরা। দেখো আমাদের কালেক্টিং ঝুড়িটি পড়াই ভরে যাচ্ছে। কি সুন্দর বন্ধুরা, তোমরা দেখো কি সুন্দর। চলো আমরা পানির কাছে নিয়ে যাই, এটা ধুয়ে তোমাদেরকে দেখাবো। ওয়াও কি মজা! সেম কালারের পানি। দেখো আমরা প্রথম ধুয়ে দেখাবো এইটা। এটা কি হতে পারে? ওয়াও! দেখো বন্ধুরা, এটা একটা এয়ারবাস। এবার দেখি বন্ধুরা এটা কি। ওই বন্ধুরা দেখো, এটা একটা রেস্কিউ ট্রাক, ফায়ার রেস্কিউ ট্রাক। এবার দেখি বন্ধুরা এটা কি। ওয়াও! দেখো বন্ধুরা, একটা রেসিং কার। এটা কি বন্ধুরা? এটা একটা দেখো সুন্দর একটি কার গাড়ি। এটা কি বন্ধুরা? দেখো এটা হচ্ছে একটা অয়েল ট্যাঙ্কার। এটা কি বন্ধুরা? মিলিটারি বন্ধুরা, এটা মিলিটারি ট্যাঙ্ক। এবার দেখো বন্ধুরা এটা কি? এটা একটা ছোট্ট সাইজের ড্রাম ট্রাক। এটা কি হতে পারে আমরা একটু দেখি বন্ধুরা। এটা ফায়ার রেস্কিউ বাস। এবার বন্ধুরা এটা কি হতে পারে আমরা একটু দেখি। এটাও একটি সুন্দর কার গাড়ি। এটা কি এবার দেখি আমরা। দেখো বন্ধুরা, একটা কি সুন্দর হেলিকপ্টার। এবার বন্ধুরা আমরা এগুলো দেখি কি। ওয়াও! একটা টাইগার। দেখো বন্ধুরা, একটা ষাঁড় গরু। দেখো বন্ধুরা, একটা জেব্রা। দেখো বন্ধুরা, আরেকটি জেব্রা। দেখো একটি ঘোড়া।
দেখো বন্ধুরা, গন্ডার। দেখো বন্ধুরা, একটু চিকেন। দেখো বন্ধুরা, আরেকটি চিকেন হোয়াইট কালারের। এটা কি বন্ধুরা? এটা একটা ফিশ। কি সুন্দর মাছ। বন্ধুরা, এটা কি? দেখো, এটা একটা কি সুন্দর হাঁস। এবার বন্ধুরা, এটা আমরা দেখব কি। ওয়াও, একটি অনেক সুন্দর অটোমেটিক পিস্তল। বন্ধুরা দেখো, আমরা অনেকগুলো ভ্যাকেজ এবং অ্যানিমেলস পেলাম। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। বাই বাই।